শেয়ার করব আজকে আরও একটা মজাদার স্ন্যাক্সের রেসিপি। নুডলস এবং সবজি দিয়ে তৈরি করেছি খুবই মজাদার মচমচে একটা স্ন্যাক্স। যে কোনো বয়সের বাচ্চারা এবং বিকেলে চায়ের সাথে আড্ডায় খুবই পারফেক্ট একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখে নিচ্ছি তাহলে কি কি উপকরণ আমি এখানে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা সিদ্ধ করা নুডলস। আপনারা যে কোনো ব্র্যান্ডের সিদ্ধ করা নুডলসই এখানে নিতে পারেন। নুডলসের সাথে অ্যাড করছি 1 কাপ পরিমাণ কোচানো বাঁধাকপি, 1/4 কাপ পরিমাণ গাজর কুচি, 2টি পেঁয়াজ কুচি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালের স্বাদটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ি, 1 প্যাকেট টেস্ট মেকার যেটা নুডলসের সাথেই ছিল সেই টেস্ট মেকারটা আমি পুরোটাই অ্যাড করে দিচ্ছি। এই টেস্ট মেকারেই যথেষ্ট পরিমাণ লবণ থাকে, এজন্যই লবণের পরিমাণটা একটু বুঝে এরপরে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি একটা ডিম। ইনগ্রেডিয়েন্ট মোটামুটি এগুলি। সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি সবজি বাঁধাকপি এবং গাজর ইউজ করেছি। আপনারা চাইলে অন্য যে কোনো সবজিও অ্যাড করে নিতে পারেন। সবজি অ্যাড করার কারণেই কিন্তু এই পাকোড়াটা হবে আরও বেশি হেলদি। যেহেতু নুডলসটা সিদ্ধ করে দেওয়া, তাই খুব বেশি কিন্তু প্রেসার দিয়ে মেখে নেওয়া যাবে না, একটু হালকা করেই মেখে নিতে হবে যাতে নুডলসগুলো ভেঙে একদম ভর্তা ভর্তা না হয়ে যায়। মাখানো শেষ হলে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি এই শীতের দিনে যে কোনো পাকোড়ার সাথে অনেক বেশি জমে যায়। ধনিয়া পাতা দিয়েও আমি সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা অ্যাড করার পরে আমি এই পাকোড়ার বার্নিংয়ের জন্য অ্যাড করে দিচ্ছি মোটামুটি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার অ্যাড করার কারণে পাকোড়ার বাইন্ডিংটা খুলে যাওয়ার সম্ভাবনা একদমই কমে যায় এবং পাকোড়াটা অবশ্যই অনেক মুচমুচেও হয়। কর্নফ্লাওয়ার দিয়ে পাকোড়ার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এটাও চেক করেও নিচ্ছি যাতে এটা পাকোড়া শেপ করে গড়ে নেওয়া যাচ্ছে কিনা। চলে যাচ্ছি তাহলে এবার এটা দিয়ে পাকোড়া তৈরি করে নিতে। চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল আমি একটা ফ্রাই প্যানে গরম করে নিয়েছি। পাকোড়া শেপ করে ব্যাটার থেকে অল্প অল্প করে আমি তেলে দিয়ে দিচ্ছি। তেলটা হাই হিটে গরম করে এরপরে এটাকে মিডিয়ামে রেখে নিয়েছি। পাকোড়াগুলোর একটা পাশ হালকা বাদামি হয়ে গেলে এগুলোকে সাবধানে উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমি হাই থেকে কমিয়ে মিডিয়ামে রেখে নিয়েছি। উভয় পাশই এরকম উল্টিয়ে পাল্টিয়ে আমি সোনালি বাদামি করে ভেজে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু খুবই হেলদি। উভয় পাশ সোনালি বাদামি হয়ে গেলে এগুলোকে তেল ছেঁকে একটা প্লেটে টিস্যু রেখে উঠিয়ে নিচ্ছি। এতে করে এক্সট্রা তেলটা ছেঁকে যাবে। এভাবে করে আমি সবগুলো পাকোড়া ভেজে নিচ্ছি। শীতকালে বিকেলে চায়ের সাথে কিন্তু সবজি এবং নুডলসের এই পাকোড়া সবাই খুব পছন্দ করবে। আর এভাবে করেই আমি সবগুলি পাকোড়া ভেজে নিলাম। তৈরি হয়ে গেল কিন্তু খুবই মজাদার এবং মুচমুচে নুডলস এবং সবজির পাকোড়া। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন নিয়াজ কুকিং ডায়েরি চ্যানেলটিকে, এবং নিয়াজ কুকিং ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর পাশের বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। এতে করে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব আপনি সাথে সাথেই এর নোটিফিকেশন পেয়ে যাবেন। চলে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।